আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে আজকে আমরা ভিডিওটা আলোচনা করবো নতুন একটা এয়ারড্রপ প্রজেক্ট নিয়ে, সেটা হলো নট পিক্সেল এয়ারড্রপ প্রজেক্ট। এটা কেউ মিস দেবেন না, আগেই বলতেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই বুঝবেন কেন মিস দিতে না বলতেছি। এখানে আমরা কেন মিস দিতে না বলছি, কারণ আমরা যদি প্রিভিয়াস আমরা কোনো আমাদের চ্যানেলে চলে যাই, চ্যানেলে চলে গেলে দেখবেন আমরা 2 মাস আগে একটা এয়ারড্রপ প্রজেক্টে আপনাদের লিঙ্ক দিয়েছিলাম, ডক্স এয়ারড্রপ। যে প্রজেক্টে আমরা কিন্তু মেনশন করলাম $10 থেকে $50 আপনার 100% এখান থেকে ইনকাম করবেন, এবং সেটাই হয়েছে। এখান থেকে একটা ব্যক্তি মিনিমাম না গেলে $70 থেকে $80 অনায়াসে ইনকাম করেছে, মানে আমাদের থাম্বনেলে যেটা লেখা ছিল তার থেকেও বেশি কিন্তু তারা ইনকাম করে নিয়ে গেছে। সেই জন্য বলবো, টেলিগ্রামের যে প্রজেক্ট আছে, টেলিগ্রামের সিও যে সমস্ত প্রজেক্ট করে সেই সমস্ত প্রজেক্টকেও মিস করবেন, এবং অবশ্যই মাস্ট বি আমাদের যে ক্রিপ্টো আর্নিং ইউটিউব চ্যানেলটা সেটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটা অন করে রাখবেন, তাহলে কিন্তু সবথেকে বেটার ফিলস আপনি এখান থেকে নিতে পারবেন। যাই হোক, আজকে আমরা কীভাবে আমাদের প্রজেক্টে কাজ করব তাই নিয়ে আলোচনা করব। সিম্পলভাবে এখানে কাজ করার জন্য আপনাকে এই পোস্টে চলে আসতে, এই পোস্টের লিঙ্ক পেয়ে যাবেন আমাদের ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স দুয়ে জায়গায়। সেখান থেকে কমেন্ট বক্সে না পেলে ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, ডেসক্রিপশন বক্স থেকে সিম্পলি এখান থেকে চলে আসবেন ডেসক্রিপশন 2 অফার লিঙ্কের পরে ক্লিক করলে দেখবেন এরকম একটা পোস্ট আপনার সামনে শো করবে। পোস্টটা আপনার সামনে শো করলে আপনি সিম্পলি এখানে জয়েন বাটনের পরে ক্লিক করবেন। মাস্ট বি মনে রাখবেন এইটাও কি পাবেল দ্রব্যর নিজস্ব প্রজেক্ট, এবং সবথেকে একটা মজার বিষয় কি, আমরা পাবেল দ্রব্যর কিন্তু প্রায় 2 মাস অন্তর অন্তর কিন্তু নতুন নতুন প্রজেক্ট লঞ্চ করতে। সেক্ষেত্রে যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেল মাস্ট জয়েন নাই, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ এখানে কিন্তু পাবেল দ্রব্যর যে সমস্ত প্রজেক্টগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে শেয়ার করা হয়, এবং সেজন্য বলবো কেউ মিস দেবেন না। ফার্স্টে সে পাবেল দ্রব্য নট কয়েন লঞ্চ করায়, নট কয়েনের পরে আসলো ডক্স থেকে পেমেন্ট পাইছি ভালো পরিমাণের, এর উপরে চলে আসলাম আমাদের নট পিক্সেল, এখান থেকেও আমরা একটা ভালো পরিমাণে ইনকাম এখান থেকে আমরা নেব। যাই হোক, কথা বাড়াবো না, কী আজকে কাজ করবেন সেটা দেখাবো। সেজন্য সিম্পলি আপনি জয়েন লিঙ্কের পর একটা ছোটো করে ক্লিক করে দেবেন। তারপরে সিম্পলি এখানে একটা স্টার্ট বাটন চলে আসবে, স্টার্ট বাটনের পরে ক্লিক করবেন। যদি এখানে ঢুকতে কোনো অসুবিধা হয় অবশ্যই ভিপিএন ইউজ করবেন, সার্ভার কানাডা দিলেই মেবি হয়ে যাবে। যাই হোক, কোনো সমস্যা নেই, একটু লোডিং নেবে, আপনাকে সার্ভারটা লোডিং আসে, লোডিং নেওয়ার পরে একটুক্ষণ অপেক্ষা করে নেবেন। লোডিং নেওয়ার পরে এরকম একটা অপশান চলে আসবে, সিম্পলি এখানে ওকে দে পারমিশন লেটেস্ট গো, এরপরে আপনাকে মূল ফ্যাক্টটা আসবে এবং এখানে আপনাকে এই দিকে একটা লোডিং নেবে, এই লোডিংটা পর্যন্ত আপনাকে একটু অপেক্ষা করতে হবে। আপনার লোডিং কমপ্লিট হয়ে গেলে এই রকম একটা সিস্টেম আপনার সামনে ওপেন হয়ে যাবে। এবার এখানে আপনাকে মূলত কী করতে হবে, এখানে আপনাকে মূলত আর্ট করতে হবে। আর্টটা কী করবেন দেখবেন, এই পোস্টে বিভিন্ন ছবি মানুষ আর্ট করেছে, এগুলো কিন্তু একজন দুজন দ্বারা সম্ভব না। দেখুন, এই যে আমাদের বাংলাদেশের পতাকা এখানে আর্ট করা হয়েছে, নোট কয়েন লোগো আর্ট করা হয়েছে, এবং এখানে কালকে আমাদের মেবি আমাদের ডক্সের যে এয়ারড্রপ প্রজেক্টে আমরা জয়েন করেছিলাম সেইটার একটা লোগো অ্যাড করা হয়েছিল। দেখুন এখানে সেই ডক্সের লোগোটা এখানেও আছে, এবং এখানে ডক্টর ইউটিউবারের সেইটা, যাই হোক এটা কোনো বিষয় না। এবার হচ্ছে এখানে আপনাকে আর্ট করতে হবে। এখন আপনি চাইলে কোনো স্পেসিফিক ছবির পরে গিয়েও আর্ট করতে পারবেন, এরকম টেনে টেনে জুম করতে পারেন। এই যে এখান থেকে জুম আউট এবং জুম আউটের দুটো অপশান আছে, এখান থেকে আপনি আউট করতে পারেন, এখান থেকে বাড়াতে পারেন। এই হলো বিষয়। আর এখানে দুটো আছে, এখান থেকে আপনাকে এক্সট্রা খরচ করতে হবে, এগুলো করার দরকার নেই। এখন আপনি চাইলে এখানে যে কোনোটার পরে দেখে করতে পারেন, আর আপনি চাইলে এখানে র্যান্ডমলিও করতে পারেন। এখানে দেখুন প্রিন্ট অপশন আছে, এখানে আপনার ম্যাক্স এনার্জি আছে 5টা, এবং এখান থেকে কালার আছে। আমি যদি সাপোজ ধরি বাংলাদেশের পতাকার পরে আমি জুম করলাম, জুম করে দেখা গেলো আমি এখানে এই যে কালো অপশন আছে এই ডটটা আমি ব্লাক করবো, তাহলে আমি এই জায়গা রঙের পরে ক্লিক করব, ক্লিক করে এখান থেকে কালো ডটটা সিলেক্ট করে আমি এই কালো ডটের পরে ক্লিক করে আমি এখান থেকে কালোর জায়গায় আমি লাল করবো, লালটা সিলেক্ট করব, লালটা সিলেক্ট করে আমি প্রিন্টের পরে দিলে কিন্তু আমার এখানে লাল হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু আমার লাল হয়ে গেছে। এবার আমি যদি এইটাকে প্রিন্ট করি, এটাও প্রিন্ট হয়ে যাবে। এইভাবে আমি যে চাইলে কিন্তু প্রিন্ট করতে পারি। আবার আমি চাইলে কিন্তু এখানে র্যান্ডমলি খালি চেপে যেতে পারি। 5টা এনার্জি খরচ হওয়ার পর এখানে একটা ওকে বাটন পেয়ে যাবেন, ওকে বাটনের পরে ক্লিক করলে কী হবে, আবার 10 মিনিট পর এখানে আবার পেয়ে যাবে। আপনি চাইলে এটাকে বুস্টও করতে পারেন, এই যে ইউজটা বুস্ট, সেই বুস্ট অপশানে গেলে এখানে 5টা দিয়ে খরচ যদি করেন তাহলে পার ডে পিক্সেলে আপনি মানে পার পেন্টে আপনি একটা করে পান। এরপর আপনি 1.5, আমি 5টা দিয়ে একটু বুস্ট করে নিচ্ছি, দেখাচ্ছি। 5টা নিয়ে যখনই বুস্ট করে দেবো তখনই কিন্তু আমার 1 থেকে 1.5, এরপর প্রিন্ট করতে গেলে 100 লাগবে। এছাড়া এখানে রিকভারি স্পিড আছে। দেখুন বর্তমানে আমরা কিন্তু 10 মিনিট পর, এরপরে যদি আপনি চান 570 সেকেন্ড পর কিন্তু অনায়াসে এখান থেকে পিক্সেল করতে 5 দিয়ে বাই করতে হবে। এরপর ডেইলি এনার্জি আছে এখন বর্তমানে আপনি 5টা, আপনি যদি 100 দিয়ে 5টা দিয়ে বাই করেন তাহলে আপনি পেয়ে যাবেন প্রতি 10 মিনিট পর পর আপনি এখান থেকে 6টা করে পাবেন। এটা হলো বুস্টিং এরিয়া। এবার যদি আরও কিছু যদি দেখেন তাহলে এই ইনফোর পরে যদি ক্লিক করেন, ইনফোর পরে ক্লিক করলে এখানে আপনার ইটি দেখাবে। এছাড়া অ্যাচিভমেন্ট আছে, ইনভেস্টর আছে, এছাড়া এরকম
এছাড়া আর কোনো কিন্তু আপনার নাই। এগুলো জাস্ট একটা জিনিস। এবার দেখুন আমার কিন্তু অলরেডি একটা পিক্সেল এখানে হয়ে গেছে। আমি যদি এবার একটা র্যান্ডমলি যদি একটা পিন করি তাহলে কিন্তু আমি 1.5 করে পিক্সেল পেয়ে যাচ্ছি। এরপরে এখানে কিন্তু আপনার এই যে লোগো আছে, তারপরে এখানে এয়ারড্রপ এরিয়া আছে, মেবি একটু ওয়েট করুন, এখানে লোড নিচ্ছে। তো ওটা না দেখলেও সমস্যা নেই, আপনি সিম্পলি এরপরের কাজ হচ্ছে আপনাকে এরপরে ক্লিক করে দিয়ে, এরপরে ক্লিক করে দিলে দেখবেন এখানে কিন্তু আপনাকে 8 ঘন্টার জন্য একটা পিক্সেল মাইনিং হবে, মানে এখান থেকে আপনি কিন্তু পিক্সেলটা আবার মাইনিং করে নিতে পারবেন, কি এটার সাথে আপনার বুস্টিং এরিয়ার পরে আসবে। এরপরে দেখুন এখানে আপনার পার্টি ইনভাইট করতে পারেন, এখানে আপনার ফ্রেন্ড ইনভাইট করে কিন্তু এখানে এক্সট্রা আর্নিং করতে পারবেন। এছাড়া কিন্তু এখান থেকে আপনার বুস্ট এরিয়াও এখান থেকে ইউজ করতে পারবেন। এছাড়া দেখুন এখানে আপনাকে স্কার্ট জয়েন করলে আপনি এখানে 64টা পিক্সেল পাবেন, 3টে ইনভাইট করলে 64টা পিক্সেল পাবেন। এখানে পিক্সেল যদি 20টা কমপ্লিট করতে পারেন তাহলে সেক্ষেত্রে 64টা পাবেন। এছাড়া যদি আপনার প্রিমিয়াম অ্যাকাউন্ট থেকে 512টা পাবেন। এবার যদি আপনার যদি নট কয়েনে কোনো সিলভার লেভেল টেবিল থাকে সেখান থেকে আপনি 16টা পাবেন। এরপরে যদি সিডে স্টার্ট করে মেইন করে সেখান থেকে সব 100 পারবে। এরপরে সে বিভিন্ন চ্যানেল আছে, যেমন আমি যদি সিম্পলি নোট কয়েনে যদি চ্যানেলটার পরে ক্লিক করি, আমি যদি নোট কয়েনের চ্যানেলটার পরে যদি ক্লিক করি তাই এবার নোট কয়েনের চ্যানেলে নিয়ে আসি। এরপরে যদি আমি এরপর আরেকবার একটু ক্লিক করি তাহলে দেখবেন আমার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে এবং পিক্সেল কিন্তু এখানে আমি এক্সট্রা পেয়ে গেছি। এইভাবে আপনাকে আর্নিংটা করতে হবে এবং দুটো চারটে রেফার করে নেবেন, তাহলে সব থেকে বেশি আর্নিং হবে। এই হলো কাজ, আপনাকে ঢুকতে হবে, পিক্স করতে হবে, 10 মিনিট পর পর আসতে হবে, যত চেষ্টা করবেন যত বেশি কয়েন করবেন তত পয়েন্ট পাবে। এবং মনে রাখবেন 1:1 হিসেবে এটা কিন্তু রেশিও আকারে আপনাকে টোকেন দেবে, অর্থাৎ এখানে যে পয়েন্টটা দেখছেন এটাই কিন্তু পিক্সেল। সেজন্য বলবো এখানে এটা মিস দেবেন না। পাবেল দ্রব্যর নিজস্ব প্রজেক্ট, এখান থেকে বিগ একটা কোপ হবে, বিগ একটা ইনকাম হবে, কিন্তু কেমন কী দেখে ইনকাম হবে মার্কেট আসার পরে আমরা জানতে পারবো। তাই হোক, কথা আর বাড়াবো না, ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, এই পর্যন্ত ভিডিওটা এখানে ইন করে দেবো। এবং লাস্ট একটা রিকোয়েস্ট, যদি এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে না থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা অন করে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন সকল আপডেট এবং এই প্রজেক্টের মেইনলি আপডেটগুলো ফলো করার জন্য। এবং ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক একটি কমেন্ট করে অবশ্যই আপনার মন্তব্যটা জানিয়ে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাকে একটা ধন্যবাদ। দেখা হবে একটা নেক্সট একটা ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।